हेलो माय डियर स्टूडेंट्स, वेलकम टू एनएसएम ई लर्निंग चैनल। ये वीडियो सेकेंड सेमिस्टर फिलोसफी ऑनर्स स्टूडेंट्स तुम्हारे सी थ्री अर्थात आउटलाइंस ऑफ इंडियन फिलोसफी पार्ट टू थे वैशेषिक दर्शन शुरू कर पदार्थ निये आलोचना हो सातटी पदार्थर मध्य प्रथम दुटी आलोचना कर फेले अर्थात द्रव्य एवं गुण निये आजकेर आलोचना करब तृतीय भाव पदार्थ कर्म निये। कर्म किन्तु गुणेर मतोई द्रव्य आश्रित एकटी भाव पदार्थ किन्तु अवश्यई गुण थेके कर्म आलादा एवं एकी भावे द्रव्य थेकेओ आलादा अर्थात कर्म निजे स्वतंत्र एकटी पदार्थ जदिओ से निजेर अस्तित्वेर जन्य द्रव्येर ओपर निर्भरशील। कर्म सर्वदाई द्रव्यके आश्रय करे थाके किन्तु द्रव्य कर्म छाड़ाओ थाकते पारे जेमनटा आमरा गुणेर क्षेत्रे देखेछिलाम जे द्रव्य गुण छाड़ाओ थाकते पारे कर्म छाड़ाओ थाकते पारे किन्तु कर्मके थाकते होले अवश्यई कोनो ना कोनो द्रव्यके आश्रय करेई थाकते हबे। कर्मेर अस्तित्व द्रव्येर ओपर निर्भरशील किन्तु द्रव्येर अस्तित्व किन्तु कर्मेर ओपर निर्भरशील नय। सब द्रव्येर मध्येई कर्म थाके ना, विशेष विशेष किछु द्रव्येर मध्ये कर्म थाके। एबार एकी भावे कर्म किन्तु गुणेर थेके आलादा, कर्म गुणेर थेके आलादा एई कथाटी बोलते गिये तादेर मध्ये छोटो छोटो कयेकटी पार्थक्य आछे ता बला जेते पारे। जेमन गुण होच्छे निष्क्रिय किन्तु कर्म होच्छे सक्रिय। कर्मके किन्तु आमरा अनेक समय गति बोलेओ डाकि, कर्म नामटिके आमरा गति बोले उल्लेख करे थाकि। सुतरां अवश्यई गुण होच्छे निष्क्रिय एबं कर्म होच्छे सक्रिय। गुण होच्छे गतिहीन किन्तु कर्म होच्छे गतिशील। गुण स्थायी, कर्म होच्छे अस्थायी। वैशेषिक मते वैशेषिकरा मने करें जे कर्म चारटी क्षणमात्र स्थायी हय एबं पंचम क्षणे गिये ता बिनष्ट हये जाय। ठीक आछे, केवलमात्र चार क्षण स्थायी हय एबं पंचम क्षणे गिये ता बिनष्ट हये जाय। ताई कर्म सर्वदाई द्रव्य एबं गुण थेके किन्तु आलादा स्वतंत्र एकटी पदार्थ। एबार चले जाई होच्छे लक्षणे। लक्षण दिते गिये अर्थात कर्मेर लक्षण दिते गिये महर्षि कनाद कि बोलेछेन ता देखी। तिनी बोलेछेन जा द्रव्याश्रित, जा द्रव्याश्रित किन्तु गुण नय एबं संयोग ओ विभागेर निरपेक्ष कारण हय ताकेई बला हय कर्म। आबार बोलछि जा द्रव्याश्रित किन्तु गुण नय एबं संयोग ओ विभागेर निरपेक्ष कारण हय ताई होलो कर्म। आबार आरेकबार रिमाइंड कराच्छि गुणेर लक्षण दिते गिये किन्तु आमरा लास्ट जे लाइनटा बोलेछिलाम जे गुण किन्तु संयोग ओ विभागेर निरपेक्ष कारण हय ना। आर कर्मेर क्षेत्रे बोलछि कर्म होच्छे संयोग ओ विभागेर निरपेक्ष कारण हय। एबार निरपेक्ष कारण बोलते कि बोझाच्छे, निरपेक्ष कारण बोलते बोझाच्छे जा शर्तहीन भावे काज करे। एखाने कोनो शर्त थाके ना जे एटा थाकलेई संयोग एवं विभागटी घटबे, कोनो सापेक्ष नय, एटी निरपेक्ष कारण हिसाबे काज करे। अर्थात जेखानेई संयोग ओ विभाग घटछे सेखानेई कर्म उपस्थित। किभाबे उपस्थित? शर्त सापेक्षे नय, निःशर्त भावे सेखाने संयोग ओ विभाग नामक क्रियाटी कर्म नामक पदार्थ घटाय। आलोचना एगिए निये जाओयार आगे एकटु बोले राखी जखन आमि जखनी तोमादेर इंडियन फिलोसफी पढ़ाई तखनी बोली जे दर्शनेर क्षेत्रे विशेष करे इंडियन फिलोसफिर क्षेत्रे जखन जेई शब्दगुलो, कारण एकटु परेई आलोचना क्षेत्रे तोमरा किछु शब्द जेटा आमरा डे टू डे लाइफे जेईभावे व्यवहार करी शब्दगुलोके सेईभावे रिलेट करार चेष्टा करबे ना, तोमरा अवश्यई सेई शब्दटार व्यापक अर्थे अर्थ जेटा हय सेटाके धरे निये अग्रसर हबे। कारण तोमरा जदि आमरा दैनन्दिन जीवने जेईभावे शब्दगुलो व्यवहार करी सेई शब्दटा जदि तुमि सेईभावे माथाय बसिये निये सबजेक्टटाके बोझार चेष्टा करो ताहले किन्तु सेखाने जटिलता बृद्धि पाबे। सुतरां प्रत्येकटा शब्दई तोमरा चर्चार क्षेत्रे जखनी विषयटा आलोचना होच्छे सेटा कि
বোঝাতে, সেই ব্যাকগ্রাউন্ডে আমি কি বোঝাতে সেই শব্দটা ব্যবহার করছি তাকে সেই অর্থ দিয়েই বোঝার চেষ্টা করবে তাকে, ইজিলি যেটা আমরা নর্মাল ব্যবহার করি তার থেকে কিন্তু একটু সরে গিয়ে সাবজেক্ট কি চাইছে, বিষয়টা কি চাইছে, সেখানে কিভাবে ব্যবহার হচ্ছে সেইটা খেয়াল রাখবে। একটা ছোট্ট উদাহরণস্বরূপ বলি, কারণ একটু পরেই তোমরা বিষয় প্রকারভেদ আলোচনার সময় বিষয়টি পাবে, সেটা হচ্ছে দেশ শব্দটি। আমরা দেশ এবং কাল ফিলোসফিতে বহুবার বলে থাকি, দেশ কাল দেশ কাল। তো দেশকে আমরা যেইভাবে জানি সেইভাবে কিন্তু অর্থটা গ্রহণ করবে না, দেশকে কোনো স্থান, প্রেক্ষাপট, কোনো এরিয়া হিসাবে গ্রহণ করবে, মানে বিস্তৃতি। একটা বিস্তৃতি, একটা কলমেরও বিস্তৃতি আছে, একটা পর্বতেরও বিস্তৃতি আছে। পর্বতের বিস্তৃতিটা অনেক বেশি ব্যাপক, কলম তার অবয়ব যতটুকু ততটুকুই বিস্তার লাভ করে, ততটুকুই এলাকা সে দখল করে থাকে। সুতরাং অবয়ব সম্পন্ন বস্তুর, সেটা একটা সর্ষে দানাও হতে পারে, একটা কলম হতে পারে, একটা পর্বত হতে পারে, একটা পাখি, মানুষ যাই হতে পারে, সে তার আয়তন অনুযায়ী তার বিস্তার লাভ করে থাকবে। এবং এই বিস্তৃতিটা তাকে কখনো কোনো কিছুর সাথে সংযুক্ত করবে, আবার একইভাবে কখনো কোনো কিছুর থেকে সে তাকে দূরে সরাবে, অর্থাৎ দূরত্ব সৃষ্টি করবে। এটাই কিন্তু সংযোগ এবং বিভাগ। এবং দেশের মানে কালের মানে সময় তোমরা জানো, তো এই শব্দগুলো তোমাদের একটু রিমাইন্ড করে দিলাম। এবার দেখো, আমরা আলোচনা করছিলাম লক্ষণ নিয়ে। লক্ষণ কণাদ আমাদের ফার্স্ট লক্ষণ এটাই দিলেন, তো এর মধ্যে বিশেষভাবে জোর দেওয়ার মতো যে আমরা লক্ষণের যখন ব্যাখ্যা করি সেভাবে কিছু নেই। উদাহরণস্বরূপ খালি আমি তোমাদের সংযোগ বিভাগটা নিয়ে আলোচনা করছি, কারণ কর্মদ্রব্যাশ্রিত এটা তোমরা জানো, যেরকমভাবে গুণ দ্রব্যাশ্রিত, কারণ গুণকে থাকতে গেলে একটা কোনো আশ্রয় দরকার, তো আধার দরকার। একইভাবে কর্মেরও একটা আধার দরকার, সে আধার হিসাবে কাকে নিয়েছে, দ্রব্যকে নিয়েছে। এবার তাহলে দ্রব্যাশ্রিত এটা তো সহজ, গুণ নয়, কিভাবে নয় তা আমি আমি একটু আগেই পার্থক্য স্বরূপভাবে, কর্ম যে গুণ নয় বা গুণ আর কর্মের মধ্যে কি পার্থক্য সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কর্ম গুণ নয়। এবং তৃতীয় যে ভাগটা পাচ্ছি লক্ষণের ক্ষেত্রে, সেখানে যা সংযোগ বিভাগে নিরপেক্ষ কারণ হয়। এবার ধরে নাও যে তুমি বাড়ি থেকে বেরিয়ে একটা দোকানে গেলে বা বাড়ি থেকে বেরিয়ে কলেজে গেলে, এবার বাড়ি থেকে বের হয়ে গতিশীল, তুমি গতিশীলতাকে অবলম্বন করে বাড়ি থেকে বের হয়ে তুমি দোকানে গিয়ে বা কলেজে গিয়ে উপস্থিত হলে, তাহলে এখানে দুটো কাজ ঘটলো, দুটো ক্রিয়া ঘটলো। এক হচ্ছে এই গতির ফলে তুমি পায়ে হেঁটে গিয়েছো বা গাড়ি চেপে গিয়েছো, এই গতির ফলে বাড়ি থেকে তোমার দূরত্ব অর্থাৎ বিভাগ সৃষ্টি হলো, এবং দোকানে গিয়েছো বা কলেজে গিয়েছো সেখানে তোমার সংযোগ মানে নৈকট্য সংযোগ ঘটলো। তাহলে এই গতির ফলে শর্তহীনভাবে কোনো কাজ কর্মের কর্মকে মাথায় নিয়ে উদ্দেশ্য করে শর্তহীনভাবে তোমার গতিটা তোমাকে কি করলো, একটা জিনিস থেকে দূরে সরিয়ে দিলো এবং আর একটা জিনিসের কাছে তোমাকে নিয়ে গেল, সংযোগ সৃষ্টি করলো। এটাই হচ্ছে কর্মের তৈরি সংযোগ ও বিভাগ। আচ্ছা, যখন আমরা দ্রব্য আলোচনা করেছিলাম তখন বলেছিলাম এই দ্রব্যের সাথে গুণের এবং দ্রব্যের সাথে কর্মের কি ধরনের সম্বন্ধ, তা হচ্ছে সমবায় সম্বন্ধ। এগুলো কিন্তু খেয়াল রাখবে, এই সম্বন্ধ রিলেশনশিপগুলো কেমন, এটা হচ্ছে সমবায় সম্বন্ধ, ঠিক আছে। এবং তাদের ক্রিয়ার সাথে তাদের কেমন সম্বন্ধ, যে গুণের সাথে তার ক্রিয়ার বা কর্মের সাথে তার যে ক্রিয়া হচ্ছে তার যে সম্বন্ধ সেটা হচ্ছে অসমবায়ী সম্বন্ধ, ঠিক আছে। এবার তাহলে সংযোগ আর বিভাগের বিষয়টা বোঝা গেল। এর পরবর্তীতে বৈশেষিকগণ কিন্তু আরও একটি লক্ষণ প্রদান করেছেন, সেটা বলতে গিয়ে বলেছেন মানে কর্মেরই অপর একটি লক্ষণ দিয়েছেন, সেটা হচ্ছে যা সংযোগ নয়, অর্থাৎ যা সংযোগ ভিন্ন কিন্তু সংযোগের কি হচ্ছে অসমবায়ী কারণ হয় তাই হলো কর্ম। যে কথাটা একটু আগেই বললাম, যা সংযোগ নিজে সংযোগ নয়
কিন্তু সংযোগের অসমবায়ী কারণ হয়, তাই হলো কর্ম। এখানে উদাহরণস্বরূপ বলা যায় যে আমি হাতে একটি ধরে নাও একটি কলম ধরে আছি, হাতে একটি কলম আছে। এবার এই কলম আর হাতের মধ্যে রিলেশনটা কি? কলম এবং হাতের মধ্যে রিলেশনটা হচ্ছে সমবায় সম্বন্ধ, ঠিক আছে? সমবায় সম্বন্ধ। কিন্তু এই যে সমবায় সম্বন্ধটা ঘটলো, এই যে সংযোগটা ঘটলো, এর পেছনে যে কারণ আছে সেটা কি? হাতের গতিশীলতা। আমার হাতে যদি ক্রিয়া করার ক্ষমতা না থাকতো, গতিশীল যদি না হতো, আমি যদি না ধরতাম কলমটা, তাহলে তো হতো না সংযোগ সৃষ্টি। তাহলে কি হচ্ছে, এই যে গতিশীল হাত গতিশীল হয়ে কলমটাকে ধরলো, তার ফলে কলম আর হাতের মধ্যে একটা সংযোগ উৎপন্ন হলো বা সৃষ্টি হলো। এই বিষয়টাকে ব্যাখ্যা করার জন্য কাকে স্বীকার করে নিতে হচ্ছে? হাতের গতিশীলতাকে। এবার এই গতিশীল যে হাতের গতিশীলতা, তাহলে এই গতিটা হাতে কিভাবে আছে? এই গতির সাথে হাতের সম্বন্ধ হচ্ছে আবার সমবায় সম্বন্ধ। আমি পুরো বিষয়টা আরেকবার রিপিট করছি। হাতের সাথে কলমের সম্বন্ধ সমবায় সম্বন্ধ, মানে এই যে সংযোগটা ঘটলো, আবার এই সংযোগ ঘটার পেছনে যে কারণ আছে আমার হাতের গতিশীল হওয়া, সেই গতিশীলতা, সেই সক্রিয়তা হাতের সাথে কি সম্বন্ধে আছে? সমবায় সম্বন্ধে আছে। আর ওই যে গতি অর্থাৎ কর্ম, গতি ইকুয়াল টু কর্ম, ওই গতি বা কর্ম হচ্ছে এই এই যে পুরো সংযোগটা, হাত এবং কলমের মধ্যে যে সংযোগটা ঘটলো তার পেছনে অসমবায়ী কারণ হিসাবে ক্রিয়া করে। এই সমবায়ী এবং অসমবায়ী কারণ পরবর্তী সেমিস্টারে তোমরা আরও ভালোভাবে জানতে পারবে, কারণ এখন যদি বিষয়টা তোমাদের আমি আরও বেশি বোঝানোর চেষ্টা করি, তাহলে এক তো পুরো বিষয়টা অনেক বেশি সময় সাপেক্ষ হয়ে যাবে এবং তোমাদের সিলেবাস বহির্ভূত অবশ্যই, কারণ এই বিষয়টা এই মুহূর্তে তোমাদের অনেকটাই জটিল মনে হবে। বিষয়টাকে সিম্পলি রাখার চেষ্টা করো, যতটুকু প্রয়োজন সেইটুকু মাথায় রাখো। আর আমি সমবায় অসমবায় নিয়ে এখনই অতটা বেশি আলোচনার গভীরে যাচ্ছি না। আচ্ছা, এই যে দ্বিতীয় যে লক্ষণ বৈশেষিকরা দিয়েছেন কর্মের জন্য, এই দ্বিতীয় লক্ষণ এবং কণাদের দেওয়া প্রথম লক্ষণ, এটি এই দুটো লক্ষণকেই কিন্তু পরবর্তীতে আবার কি করা হয়েছে, মানে অবজেকশন করা হয়েছে, বলা হয়েছে এই দুটো লক্ষণই নাকি গৌরব দোষে দুষ্ট। এবার কোশ্চেন আসতে পারে, গৌরব দোষ কাকে বলে? এটাও এই মুহূর্তে তোমাদের প্রয়োজনীয় নয়, তাই এটা নিয়েও আলোচনা করছি না। তো বলা হয়েছে যে এখানে একটা দোষ ঘটে, তার নাম গৌরব দোষ। তাই জন্য তৃতীয় আরেকটি লক্ষণ আমরা কর্মের পেয়ে থাকি, সেখানে বলা হয় যা কর্মত্ব জাতি বিশিষ্ট তাই হলো কর্ম। অর্থাৎ যার মধ্যে কর্মত্ব জাতি থাকে তাই হচ্ছে কর্ম। এই সিম্পল তৃতীয় একটি লক্ষণ দেওয়া হয়েছে, এর আর বিশেষ ব্যাখ্যা দেওয়া হয়নি। এবার কর্মের প্রকারভেদে যাওয়ার আগে আরেকটু বলে রাখি যে কর্ম কিন্তু, আমরা শুরুতেই বলেছিলাম, দ্রব্যকে আশ্রয় করে থাকে, কিন্তু দ্রব্য কর্মের ওপর নির্ভর করে না। কিছু কিছু দ্রব্যের মধ্যেই আমরা কর্ম পাই, বা বেশ কিছু দ্রব্যের মধ্যে আমরা কর্ম পাই, কিন্তু এমন আবার অনেক দ্রব্য আছে যার মধ্যে কর্ম অবস্থান করে না। এবার কার মধ্যে কর্ম থাকে না সেটি একটু জানা প্রয়োজন, কোন কোন দ্রব্যে কর্ম থাকে না। বিশেষ করে বলা হয়েছে যে বিভু পরিমাণ যে দ্রব্য থাকে সেখানে কিন্তু কর্ম থাকে না। বিভু পরিমাণ অর্থাৎ সর্বব্যাপী, এর মধ্যে পড়ে থাকে হচ্ছে দিক কাল আত্মা আকাশ। দিক কাল আত্মা আকাশ, এরা হচ্ছে কি? অমূর্ত, অর্থাৎ এদের কোনো আকৃতিতে বা মূর্তিতে, মানে মূর্ত বলতে আকৃতি, হ্যাঁ, কোনো আকৃতিতে আমরা পাই না, এরা হচ্ছে বিমূর্ত। আকাশের কোনো বিশেষ আকৃতি হয় না, সর্বত্র বিস্তৃত, দিক কাল আত্মা এরা সকলেই তাই। এরা বিভু হওয়ায় অর্থাৎ সর্বব্যাপী হওয়ায় এদের কিন্তু কোনো কর্ম হতে পারে না, কেবলমাত্র মূর্ত দ্রব্যতেই কর্ম থাকে। পৃথিবী জল তেজ বায়ু মন
মূর্ত হওয়ার, অর্থাৎ এদের আমরা মূর্ত রূপে পেয়ে থাকি, উপলব্ধি করে থাকি কেবলমাত্র এদেরকেই, এদের মধ্যেই আমরা কর্ম বা গতিকে পাই। সুতরাং মূর্ত দ্রব্যে কর্ম অবস্থান করে, কিন্তু অমূর্ত দ্রব্যে বা বিভু পরিমাণ দ্রব্যে কর্ম অবস্থান করে না। এই ছোট ছোট পয়েন্টগুলো মাথায় রাখবে, এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। এরপর চলে যাই কর্মের প্রকারভেদে। কর্ম হচ্ছে পাঁচ প্রকার, এবং প্রকারভেদের নামের সাথে তার বিষয়বস্তুটা একসাথেই আলোচনা আমরা করে নেব। কর্মের ফার্স্ট যে প্রকারভেদটা পাই সেটা হচ্ছে উৎক্ষেপণ। উৎক্ষেপণ, হ্যাঁ, কোনো দ্রব্যের ক্রিয়ার জন্য যখন সেই দ্রব্যের সঙ্গে ঊর্ধ্বদেশের, কোনো দ্রব্যের ক্রিয়ার জন্য যখন সেই দ্রব্যের সঙ্গে ঊর্ধ্বদেশের সংযোগ স্থাপিত হয়, তখন সেই ক্রিয়াকে বলা হয় উৎক্ষেপণ। এবার ঊর্ধ্বদেশের সংযোগ মানে তা ওপরের দিকে, দেশ বলতে আমি আগেই বলেছিলাম যে কি একটা স্থান, ওপরের দিকে অবস্থিত যে স্থান তার সাথে যখন সংযোগ স্থাপিত হয়, তার সাথে যখন নৈকট্য স্থাপিত হয়, তখন তাকে বলা হয় উৎক্ষেপণ। উদাহরণস্বরূপ বলি, কোনো একটি পাথরের টুকরোকে তুমি ওপরের দিকে ছুঁড়ে দিলে, তখন কি হচ্ছে, সেই পাথরের টুকরোর সাথে ওপরের দিকে, ওই ওপরের দিকের কথাটার মধ্যেই বোঝাচ্ছে যে ঊর্ধ্ব দেশের সাথে তার সংযোগ স্থাপিত হচ্ছে, আর একেই বলা হয়, এই রূপ যে ক্রিয়া তাকেই বলা হয় কি উৎক্ষেপণ। দ্বিতীয় প্রকারভেদ হচ্ছে অবক্ষেপণ, ঠিক উৎক্ষেপণের বিপরীত। দ্রব্যের যে ক্রিয়ার জন্য কি হচ্ছে, ওই উক্ত দ্রব্যের সাথে অধোদেশের সংযোগ স্থাপিত হচ্ছে, তখন তাকে বলে অবক্ষেপণ। ঠিক আছে, অবক্ষেপণ কি, যখন ওপরের থেকে, ধরে নাও ছাদের থেকে বা পাহাড় থেকে তুমি কিছু নিচের দিকে ফেললে, তখন সেটা নিচের দিকে পড়ছে, নিচের দিকে মানে অধোদেশের সাথে, নিম্ন দেশের সাথে তার যে সংযোগ সৃষ্টি হচ্ছে উক্ত দ্রব্যটির, এই সংযোগকেই বলা হচ্ছে, এই সংযোগকে করার জন্য যে ক্রিয়া করলে তুমি, সেই ক্রিয়াটাকে বলা হচ্ছে অবক্ষেপণ। কোনো কিছুকে ওপরের দিকে ছুঁড়ে দিচ্ছি, এই ক্রিয়াটাকে বলে উৎক্ষেপণ। কোনো কিছুকে নিচের দিকে ফেলে দিচ্ছি, সেই ক্রিয়াটাকে বলা হয় অবক্ষেপণ। এবার তৃতীয়, আকুঞ্চন, যে ক্রিয়ার জন্য অধিক দেশ বিস্তৃত বস্তুকে অল্প দেশে আনায়ন করা যায়, অধিক দেশে বিস্তৃত বস্তুকে অল্প দেশে আনায়ন করা যায়, সেই ক্রিয়াকে বলা হয় আকুঞ্চন। বিষয়টিকে ওয়ার্ড টু ওয়ার্ড বোঝার চেষ্টা করো, অধিক দেশ বিস্তৃত বিষয়বস্তুকে আমি অল্প দেশে আনায়ন করছি, মানে কোনো ছোট জায়গায় তাকে সীমিত করছি, যে জিনিসটা বেশি স্থান জুড়ে থাকে তাকে আমি অল্প স্থানের মধ্যে গুটিয়ে আনছি। উদাহরণস্বরূপ বলা যায় কি, আমাদের হাত খোলা আছে যখন, তখন পুরো জায়গাটা স্থান জুড়ে আছে, যখন আমি বন্ধ করলাম, মুষ্টিবদ্ধ করলাম, তখন বিষয়টা কি হয়ে গেল, অল্প স্থানে আমি নিয়ে আসলাম। এই যে বিষয়টা মুষ্টিবদ্ধ করা, হাতকে যখন আমরা মুষ্টিবদ্ধ করি তখন বিস্তারপ্রাপ্ত যে হাত সেটাই একটা অল্প স্থানের মধ্যে সীমিত হয়ে পুঞ্জিবদ্ধ হচ্ছে, এই এই ক্রিয়াটাকেই বলা হয় কি আকুঞ্চন। ঠিক আছে, এরপরে হচ্ছে প্রসারণ, আকুঞ্চনের ঠিক বিপরীত। যে ক্রিয়ার জন্য কি হচ্ছে, অল্প দেশে অবস্থিত বা অল্প দেশ বিস্তৃত কোনো বস্তু অধিক দেশে বিস্তার লাভ করছে, মানে বেশি স্থান জুড়ে যাচ্ছে, তখন তাকে বলা হবে কি প্রসারণ। একই উদাহরণ, মুষ্টিবদ্ধ হাতকে যখন আমি প্রসারিত করছি, পুরো জায়গাটাকে আবার কি হচ্ছে ফুলফিল করে নিচ্ছে, ও যতটা প্রসার লাভ করতে পারবে ততটা প্রসারিত হয়ে পুরো জায়গাটাকেও দখল করে নিল, তাহলে এই ছোট্ট জায়গায় যা আছে সেটাই আবার বিস্তার লাভ করে তার নিজস্ব বৃহস্থান বা বেশি স্থানে দখল করছে, এটাকেই বলা হয় প্রসারণ। এরপর যেটা আছে সেটা হচ্ছে গমন। গমন খুব সহজেই বোঝা যায়, গমন হচ্ছে কি স্থান পরিবর্তন, যে ক্রিয়ার জন্য কোনো কিছু স্থান পরিবর্তন ঘটে তাকে বলা হয় গমনমূলক ক্রিয়া। এই গমন কিন্তু
স্থানান্তরের জন্য দায়ী। কোনো কিছু কিন্তু তাকে উৎক্ষেপণী করো, অবক্ষেপণী করো, তারপর আকুঞ্চন প্রসারণ, এ কোনো কিছু সবগুলোই ক্রিয়া সবার দ্বারাই সংযোগ বিচ্ছেদ ইত্যাদি স্থাপিত হচ্ছে। কিন্তু পার্টিকুলারলি যদি স্থানান্তর বোঝায়, এক স্থান থেকে আর এক স্থানে এই যে বস্তুর আদান প্রদান বোঝায়, মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, এটা সম্ভব হয় গমন নামক ক্রিয়ার জন্য। এই গমনকে কিন্তু আবার বেশ কিছু ছোট ছোট ক্রাইটেরিয়াতে ভাগ করা হয়েছে। সেখানে যেমন ভ্রমণ, রেচন, স্যান্দন, তারপর ঊর্ধ্বজ্বলন, যেটা আমরা অগ্নিতে দেখতে পারি, তারপর তির্যক গমন ইত্যাদি নামে বিভিন্ন প্রকার ভেদে আবার গমনকে ভাগ করা হয়েছে। সেগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তো কর্ম মাত্রই কিন্তু প্রত্যক্ষ গ্রাহ্য হবে এটা দৃঢ়তার সাথে বলা যায় না। আমরা ভাবি কর্ম মানে বা গতি মানেই তা প্রত্যক্ষ গ্রাহ্য হবে, কিন্তু তা সবসময় নাও হতে পারে। মনের মধ্যে যে ক্রিয়া সবসময় ঘটছে, মনের মধ্যেও তো হয়, আমরা এক জায়গায় বসে আছি কিন্তু অন্য স্থানে চিন্তা করছি, তো এই যে চিন্তামূলক ক্রিয়া, সবসময় মনের ভেতরে একটা চঞ্চলতা, এটাও তো ক্রিয়া, এটা কিন্তু লৌকিক প্রত্যক্ষের দ্বারা পাওয়া যায় না। পৃথিবীর মধ্যে যা কিছু আমরা বাহ্যিক ক্রিয়া ঘটাই তাকেই আমরা লৌকিক প্রত্যক্ষে পেয়ে থাকি, কিন্তু অন্ত মনে যা কিছু ঘটছে তাকে কিন্তু আমরা লৌকিক প্রত্যক্ষে পাই না। ঠিক আছে, তাহলে বৈশেষিক সম্মত তৃতীয় ভাব পদার্থ কর্ম, এই এই অবধি আলোচনা এটা শেষ করছি। এরপর আমরা বৈশেষিকেরই পরবর্তী চতুর্থ যে ভাব পদার্থ আছে সেটি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা কর্মের এখানেই শেষ হচ্ছে।